ড্রামের মধ্যে আপনি যখন জামা কাপড় লোড দেবেন, শুকনো অবস্থায় দেবেন। শুকনো অবস্থায় দেবো? হ্যাঁ, ভিজে রাখা জামা কাপড় লোড দেবেন না। আচ্ছা আচ্ছা। জামা কাপড় পরিমাণ, লোডের পরিমাণ মিনিমাম মানে কমপক্ষে একটা শার্ট একটা প্যান্টের মধ্যে কাচা যায়, তাতে কোনো অসুবিধা হয় না মেশিনে। আর লোডের ম্যাক্সিমাম পরিমাণ মানে সর্বাধিক নিচ থেকে শুরু করে উপর পর্যন্ত যে জায়গাটা আছে পুরোটাই ফুল করা যায়, কিন্তু ঠেসে করবেন না। আচ্ছা আচ্ছা, ঠেসে দেবেন। আচ্ছা আচ্ছা, একটা ফিঙ্গার করবেন। জামা কাপড় দেওয়ার পর এটাকে বন্ধ করে দিতে হবে। আর এই সার্ফ কি মানে সার্ফ দেবো না লিকুইড দিতে হবে? না সার্ফও দিতে পারে। এটা টপ ফ্লোর। হ্যাঁ, আপনি টপ ফ্লোরে না আরেকটা আছে এরপরে, এরপরে আরেকটা ফ্লোর, তার উপরে ছাদ। হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি গুঁড়ো সাবান দিতে পারেন। আচ্ছা ঠিক আছে, লিকুইড সাবানও দিতে পারেন, গুঁড়োও দিতে পারেন, যেটা খুশি। আচ্ছা, সাবান এখানে দিতে হবে, একটু উঠে দেখে নিন। আচ্ছা আচ্ছা, এদিকে একটা সাবান দিতে হবে। হ্যাঁ, লিকুইড সাবান দেন বা গুঁড়ো সাবান দেন। লিকুইড বা গুঁড়ো, হ্যাঁ যাই দিই। হ্যাঁ, সাবান লিকুইডও হয় আবার গুঁড়ো, সেটা এখানে দিতে হবে। আচ্ছা আচ্ছা, ডেটল স্যাভলন এখানে দিতে হবে মিডিলের। আচ্ছা, যদি দেন বা কমফোর্ট কন্ডিশনারও যদি দেন, আচ্ছা, সার্ফ এখানে, কমফোর্ট কন্ডিশনার বা ডেটল স্যাভলন এখানে দিয়ে থেকে বন্ধ করে দিতে হবে। আর ডান দিকেরটা কি লাস্ট? লাগবে না, লাগবে না। আচ্ছা, তাও বলে দিই, যদি প্রি ওয়াশ সিলেক্ট করেন তাহলে অল্প ডিটারজেন্ট এখানে দেবেন। আচ্ছা, ম্যাক্সিমাম ডিটারজেন্ট ওইখানে দেবো। আচ্ছা, যদি প্রি ওয়াশ সিলেক্ট করেন, প্রি ওয়াশ কি জিনিস আমি পরে বলে দিচ্ছি, নাহলে ডিটারজেন্ট এখানে দেবো। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, দেওয়ার পর আমি জামা কাপড় দিলাম, ডিটারজেন্ট দিলাম, দিয়ে পাওয়ার অন করলাম। ঠিক আছে, পাওয়ার অন হলো। এবার এই গোলটাকে ঘুরিয়ে আমি একটা প্রোগ্রাম সিলেক্ট করব। যেমন লাইটটা কটনে আছে, কটন লার্জ মানে বিছানার চাদর, মিক্স মানে কটন দুটোই দিয়েছি, দু রকমই দিয়েছি। বুঝতে পারলাম না। মানে কটন মানে লার্জ কটনও দিয়েছি, আর জামা কাপড় দিয়েছি, আর লার্জও দিয়েছি। না, কটন মানে শুধু সুতির জামা কাপড়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কটন লার্জ মানে হচ্ছে শুধু বিছানার চাদর কাচা। আচ্ছা আচ্ছা, মিক্স মানে সবগুলো, সব মেশানো জামা কাপড় কাচার জন্য এখানে দাঁড় করাতে হবে লাইটটা। আচ্ছা আচ্ছা, এখানে ওই চাদর দিতে হবে, চাদর দিতে হয় তো, মিক্সে। আচ্ছা, ইজি কেয়ার মানে ছোট জিনিস কাচার জন্য, ছোট ছোট জামা কাপড়। বেবি কেয়ার মানে বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে আন্ডার 2 ইয়ার্সে, তার জামা কাপড় এখানে কাচতে হবে। তখন ওই মিডিলে ডেটল স্যাভলন দিতে হবে। আচ্ছা আচ্ছা, এবারে গোলটাকে ঘুরিয়ে এদিকে চলে আসি। স্পোর্টস ওয়্যার, খেলাধুলার জামা, ডেলিকেট, শাড়ি কাচার জন্য। আচ্ছা, শাড়ি কাচার জন্য। উলের জিনিস কাচার জন্য। কুইক 30, 2, 3, 4 জামা কাপড় কাচার জন্য। আচ্ছা আচ্ছা, কম জামা কাপড়ের জন্য। রিন্স অ্যান্ড স্পিন, জল কাচা করার জন্য। জল কাচা করার জন্য, হ্যাঁ বলছি, তাহলে তখন সার্ফ দেবো না, জল কাচা করলে তখন এটা করবো। জল কাচা তখন সার্ফ দিতে হবে। আচ্ছা, যেটাই দেবেন, দেওয়ার পরে এটা হচ্ছে স্টার্ট বাটন। এটা বলেছিলাম পাওয়ার মানে অন হবে, আর এটা স্টার্ট মানে শুরু হয়ে যাবে। স্টার্ট বাটন দেওয়ার আগে যদি আপনার মনে হয় যে আপনার জামা কাপড়ে খুব বেশি নোংরা আছে, তাহলে ইন্টেনসিভটা অন করে দেবেন। আচ্ছা, ইন্টেনসিভ এটা সিঙ্গেল টাচে অন হয়, আবার সিঙ্গেল টাচে অফ হয়। আচ্ছা আচ্ছা, তাই এটা অন করে দেবেন। হ্যাঁ, নোংরা আছে তখন অন করে দিলাম, অন করে দিন। আর প্রি ওয়াশটা বলেছিলাম, প্রি ওয়াশটা এটা। আচ্ছা, অল্প ডিটারজেন্ট এই ডান দিকেরটা দিতে হবে, আর ম্যাক্সিমাম ডিটারজেন্ট বাঁ দিকেরটা দিতে হবে। তাই প্রি ওয়াশ দরকার হয় না, যদি দিতে চান তো দিতে পারেন। খুব নোংরা হলে ইন্টেনসিভ দিলে বেস্ট হবে। দিয়ে স্টার্ট, যখন স্টার্ট করে দেবো তখন এই দরজাটা এখানে লাল সিম্বল দাঁড়ালেই এই লাল সিম্বল অন হয়ে গেল, মানে দরজা লক, আর খুলবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও দরজা লক হয়ে গেল, আর খুলবে না। হ্যাঁ, এটা কখন খুলবে? এটা যখন এখানে 1 মিনিট পরে এটা টাইম দেখিয়ে দেবে। যদি টাইমটা 58 শো করে তাহলে 58 মিনিটস মেশিন চলবে। আচ্ছা, ওই 58 কমতে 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 যখন 0 হয়ে যাবে তারপরে দরজা খুলবে। ও, আর অটোমেটিক্যালি খুলবে, আমাকে কিছু করতে হবে না। আর যদি 124 শো করে সাপোজ, বা 118 শো করে, তাহলে 1 ঘন্টা 18 মিনিট বা 1 ঘন্টা 28 মিনিট আচ্ছা ওটা
চলবে। ওই টাইমটা যখন আস্তে আস্তে কমতে কমতে 0 হয়ে যাবে তখন অটোমেটিকলি অফ হয়ে যাবে, অটোমেটিক অফ হয়ে যাবে আর অটোমেটিকলি 130 মানে 1 ঘন্টা 30 মিনিট মেশিনটা চলবে। আচ্ছা ঠিক আছে। ওটা কি 138 কি অটোমেটিক সেট করা আছে না আমাকে সেট করতে হয়? না সেট করা অলরেডি আছে? না, এটা জামা কাপড়ের পরিমাণ অনুযায়ী, এটা পুরো সেন্সর মেশিন। আচ্ছা আচ্ছা, পুরোটাই সেন্সরে চলে। আচ্ছা, অন্যান্য ওয়াশিং মেশিন যেরকম টাইম সেট করতে লাগে, জলের পরিমাণ সেট করতে লাগে, এখানে কিছু করতে লাগে না। আচ্ছা আচ্ছা, এটা পুরোটাই সেন্সরে চলে। এইটুকুনি জামা কাপড়, তাহলে ও সেন্স করে নেবে, টাইমও কম লাগবে, জলও কম লাগবে, সেভাবে মেশিন চলবে। আচ্ছা, এতটা জামা কাপড়, তাহলে ও সেন্স করবে যে না এটা অনেক বেশি জামা কাপড়, তাহলে জলও বেশি লাগবে, টাইমও বেশি লাগবে, ও পুরো সেন্স করবে। সেন্সর মেশিন। আচ্ছা আচ্ছা, বোঝা গেল? ঠিক আছে, ঠিক আছে। জলটা তো ওই পাইপ ডাইরেক্ট কানেক্ট করা থাকবে তো, জলটা আমাকে দিতে হবে না তো? হ্যাঁ, জলটা এখানে দেওয়ার কোনো, জল কানেক্ট করে রেখে দেবো, সবসময় অন থাকবে। আচ্ছা, যখন ও টানার ওর টেনে ও নিজে থেকে টেনে নেবে, আমাকে কিছু করতে হবে না। আপনাকে কিছু করতে হবে না। আর এটা মাঝে মাঝে টাপ ক্লিন করতে হবে। টাপ ক্লিন কি জিনিস? ওই জামা কাপড় কাচতে কাচতে এটা তো নোংরা হয়ে যায় ভেতরটা, একটা পাউডার পাওয়া যায় আমাদের, সেই পাউডারটা কেটে ভেতরে দিতে হবে। আচ্ছা, দিয়ে এটাকে বন্ধ করে পাওয়ার অন করতে হবে খালি অবস্থায়। আচ্ছা, খালি অবস্থায় কিন্তু, হ্যাঁ, পাউডারটাই শুধু ভেতরে দেবেন। শুধু পাউডার দেবো, আপনি দেবো না। ডিসকেলিং পাউডার বলে আমাদের এলজি, ঠিক আছে, স্ক্যালকো। সেই পাউডার ভেতরে দিতে হবে। পাওয়ার অন করলাম, করে দেখুন এই স্টার মার্ক করা আছে দুটো বাটন। আচ্ছা, এই দুটো বাটনকে এরকম ভাবে এক নাগারে চেপে রাখবো। আচ্ছা, ছাড়বো না, 5 সেকেন্ড পর্যন্ত ধরে রাখবো। এই লেখাটা আসলো, তারপর ছেড়ে দিলাম। আচ্ছা, দেখুন, ছোট হাতের টি, ছোট হাতের সি, ছোট হাতের এল, TCL, T ফর টাপ, CL ফর ক্লিনিং, টাপ ক্লিনিং দিয়ে স্টার্ট করে দেবো। এটা মাসে একবার করে করতে হবে। ওই পাউডারটা আমাদের কাছ থেকে ফোন করে নিয়ে নেবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, বন্ধ করলাম। হ্যাঁ, ঠিক আছে।